আজকে আছি আমরা কাশীপুর এই গ্রামের ছোট্ট এক গাঙে। আজকে দেখি এই জালে কিভাবে মাছ ধরা পড়ে। এই কচুরি পানার মধ্যে আছে মাছগুলো লুকিয়ে। এই জাল দিয়েই মাছগুলো আমরা ধরব। এখানে আছে দেশীয় মাছ, মাগুর, শোল মাছ, শিং মাছ, কই মাছ। জাল দিয়েই কচুরি পানাগুলো এগিয়ে নিয়ে এইভাবে টেনে মাছগুলো আটকাতে হবে। শোল অনেক কাদা উঠেছে, এই কাদার মধ্যে মাছগুলো লুকিয়ে আছে। কাদাগুলো সরিয়ে এই মাছগুলো আমরা ধরবো। দেখুন কিভাবে হাত দিয়ে কাদা সরিয়ে শিং মাছ ধরতে হবে একটি গামলা দিয়ে। মাছ থাকে দেখুন, মাছ অভাবের মাছ। বাবা রে, অভাবের সময় ঘরে মেরে আপনি কই আসলে কই আসলে 8টা থেকে কই দোকান করছি। কই এখন আরতে না কই ধরছে, কই আসে রে নীল হচ্ছে গলটা ভিন্ন না দি তুই যা লাগবে না। ভালো করে হাসতে হবে ওদের মধ্যে। ভালো করে হাসতাও, তাহলে পাবে। ওই যে ওখানে একটা মাছ। আমার এই মাছ ধরার ভিডিও আপনাদের ভালো লাগলে সবাই আমার এই পেজটি লাইক, ফলো দিয়ে পাশে থাকুন। কইটা খা হলে কইটা দেন দেখিয়ে খানে না। ওটা খাওয়া হয় তাহলে, খাওয়া হয় তো, এগুলো সবচেয়ে স্বাদ বেশি বলে। সাংঘাতিক মাছ, মাছের কোন রকম আমরা যাবো রিয়ল পোয়াখানে কবি দুইটা না 3টা রিয়ল। আমরা খালি কোন রকম গুদা ফেলতে পেলে আমরা মাছ পাইলে কেউ কাটিয়ে দিবি। ওরা চোটে দোল শোল কত গেল, কয়েকদিন আগে হচ্ছে মাছ আমদানি মাছ নাই মাছের ওটা ভাইসা আছে না